हेलो स्टूडेंट्स, वेलकम टू एमएच एजुकेशन लैब। आज के तुम्हारे सामने जो रिपोर्ट राइटिंग नहीं है सर, हम फार्मार्स बिल अर्थात फार्मार्स बिल 2020 जेटा नहीं तुम्हारा विभिन्न प्रोटेस्ट सोशल मीडिया एंड टीवी माध्यम देखते पाच। आगे सप्ताह तुम्हारे सामने जो रिपोर्ट नहीं आसमान प्रोटेस्ट नहीं, आज के हे कि एक्चुअल बिलटा कि से एक जाना दरकार तुम्हारे, एट तुम्हारे अबजेक्टिव काजे लागे और अवश्य रिपोर्ट राइटिंग जरा डब्ल्यू बी सी एस मेन फेस करबे, जरा आदार्स डब्ल्यू बी पी एस सी मेन आखिने इंग्लिशे मेन एक्साम आज अर्थात डेस्क्रिप्टिव इंग्लिश आज है तुम्हारे एट खूब ही प्रयोजन। सो ये रिपोर्टगुलो करते थकले हमें दोभावे उपकार होते, एक अबजेक्टिव और डेस्क्रिप्टिव। अबजेक्टिव बोलते किस ना, तुम्हारा जो को जिके फेस करो तक एपीएमसी व्हाट इज द फुल फॉर्म ऑफ एपीएमसी, फार्मार्स बिल 2020 की आज जो एखान क्वेश्चन है सेगो बोलते। सो चलो एक देखते जाब तरह एक डब्ल्यू बी सी एस प्रिलिमिनरी 2021 देखो एक कोर्स फीचर्स तुम्हारे सामने नहीं आसे कि ना, एक मॉक टेस्ट चैप्टर वाइज टेस्ट एक मॉक टेस्ट अरेंज करा हमारा नाम दीजिए जो मेगा मॉक टेस्ट। अर्थात ये मेगा मॉक टेस्टर मध्य प्रथम जो कोर्स फीचर्स अर्थात जो कोर्सगुल लेटेस्ट पैटर्न्स स्मार्ट रैंक एनालाइसिस कवर 100% सिलेबस फुल एक्सप्लेनेशंस कवर 16 सब्जेक्ट्स एंड ओवर 304 चैप्टर्स, अर्थात एतगुलो 304 ओपर चैप्टर आज 16 सबजेक्ट आज है। एंड अफकोर्स जो एपर चैप्टर वाइज टेस्टगुलो देख जाब तक देखो 304 चैप्टार्स के तुम्हारे टोटाल टेस्ट थक 316 जो टोटाल कोश्चन थक 6073 स्पीड टेस्ट थक कटा 400 16 सबजेक्टे स्पीड टेस्ट थक 400 जार मध्य टोटाल कोश्चन थक अलमोस्ट 10,000 प्रिवियस इयर्स कोश्चन थक। प्रिवियस इयर्स कोश्चन इज मोस्ट इम्पोर्टेंट फॉर एनी एग्जाम, तुम जो प्रिवियस इयर्स कोश्चन ना करो तुम बुझते पर एखान की रकम कोश्चन है कोथा थेके कोश्चन आसे, सो इट इज वेरी इम्पोर्टेंट फॉर अस। सो प्रिवियस इयर्स कोश्चन जेटा डब्ल्यू बी सी एस प्रिलिमिनरी एंड मेन जो है तुम्हार टोटाल 80 सेट्स टोटाल कोश्चन हे कत ना 4,000 फुल लेंथ टेस्ट कटा आछे ना फुल लेंथ टेस्ट आछे तुम्हार 15 तार मध्य 3,000 कोश्चन थाकबे। सो मोट जो टोटाल टेस्ट धरी तेल 811 टोटाल कोश्चन धरी जो 23,073। सो यही हे एक मेगा मॉक टेस्ट अरेंजमेंट, तुम्हारा जो क्यों सबसक्राइब करते चाओ सबसक्रिप्शन नहीं नाओ बिकज परीक्षा है तो हर 3 मास मध्य एक्साम हो जाए। सो तुम्हारा जो आगे प्रिपरेशन नाओ सो इट उल बी फ्रुटफुल टू यू अर्थात तुम्हारे का निश्चय तुम्हारा सक्सेसफुल होते पर प्रिपरेशन जो आगे ना तो तुम्हारे निजेद ही सुविधा। ओके सो मूव टू द टूडेज टॉपिक दैट इज की फार्मार्स बिल 2020। देखो द इंडियन पार्लियामेंट हैज बॉट अ बिल नेम द फार्मर्स प्रोड्यूस ट्रेड एंड कॉमर्स प्रोटेक्शन एंड फैसिलिटेशन बिल 2020 एंड द फार्मर्स एम्पावरमेंट एंड प्रोटेक्शन एग्रीमेंट ऑफ प्राइस एश्योरेंस एंड फार्मर्स सर्विस बिल 2020। अर्थात बिलगुलर जो नेम सेगुलो आमी एखाने तोमादेर प्रथमे उल्लेख कर दिएछि। हियर उई आर डिसकसिं द फार्मार्स प्रोड्यूस ट्रेड एंड कॉमर्स प्रमोशन एंड फैसिलिटेशन एंड फैसिलिटेशन बिल 2020 इन डिटेल। एरपर ये तीनटे बिल की सेगुलोर की मेरिट डिमेरिट सेगुलो आमरा आलोचना करब। अर्थात जे बिलटा आमादेरके एखाने माने जे बिलटा अमेंड करा हुए छे से बिलटा एवं बिलेर मध्ये की की आछे सेगुलो पढ़ब एवं सेगुलोर मध्ये की फैसिलिटी सेगुलो आमरा जानबो ए रिपोर्टर माध्यमे। ओके चलो मूव टू द फर्स्ट जेटा कि फार्मार्स प्रोड्यूस ट्रेड एंड कॉमर्स प्रोटेक्शन एंड फैसिलिटेशन एक्ट 2020। अर्थात एटा बिलेर नाम प्रथम जे बिलटा सेटा कि अलाउस फार्मार्स टू एनगेज इन ट्रेड अफ देयर एग्रिकल्चर प्रोड्यूस आउटसाइड द फिजिकल मार्केट नोटिफाइड अंडार वेरियस स्टेट एग्रिकल्चर प्रोड्यूस मार्केटिंग कमिटी लॉज एपीएमसी एक्ट अल्सो नोन एज एपीएमसी बाईपास बिल। अर्थात देखो एक फार्मार के जो तर निजस्व प्रोडक्टगुलो के बिक्री करते जो हतो तर शस्य बोलो बस आदार्स किचू बोलो तक एपीएमसी माध्यम बिक्री करते हतो माझे थकत एपीएमसी एन एपीएमसी बेपार थकबेना। अर्थात एपीएमसी दाम धारण करत मैं दाम ठीक कर दी समस्त किचू मैनेजमेंट करत एपीएमसी अर्थात बायर संगे ट्रेडार्स अर्थात जो चाषी जाके बेचबे तरह संगे चाषी को माध्यम थकतो ना डी तर माध्यम क्या थकतो मैं मिडिलमैन क्या थकतो ना एपीएमसी एन एपीएमसी थकबेना तई ये बला हे एपीएमसी बाईपास बिल ये एक नम्बर बिलटा। ओके नेक्स्ट जब हमें फार्मार्स एम्पावरमेंट एंड प्रोटेक्शन फार्मार के एम्पावर करा एग्रीमेंट अफ प्राइस एश्योरेंस एंड फार्म सार्विसेस एक्ट 2020। अर्थात एखे मतलब तुम्हारे प्राइस एश्योरेंस थे दिस एक्ट सिक्स टू प्रोवाइड फार्मार्स उद द फ्रेमवर्क टू एनगेज इन कन्ट्रैक्ट फार्मिंग व्हेयर फार्मार्स कैन एंटर इन टू अ डायरेक्ट एग्रीमेंट उद द बायर्स अर्थात फार्मार्स जाके बिक्री कर शस्यटा जार संगे डील कर
চাষ করার আগেই তার সঙ্গে ডিলটা করতে পারবে, তার সঙ্গে দাম ধারণ করে নেবে। অর্থাৎ চাষ করার আগেই সে বায়ার্সের সাথে কথা বলবে, তার সঙ্গে দাম সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, তারপর সে চাষ করবে। হোয়ার ফার্মার্স ক্যান এন্টার ইন টু আ ডিরেক্ট এগ্রিমেন্ট, সে এগ্রিমেন্টের মধ্যে কেউ থাকবে না, সে ডিরেক্ট এগ্রিমেন্টের মধ্যে যাবে উইথ দ্য বায়ার বিফোর সোয়িং সিজন টু সেল প্রডিউস টু দেম প্রি ডিটারমাইন্ড প্রাইসেস। অর্থাৎ মানে ধান, ধরো ধান বা কোনো শস্য চাষ করার আগেই তার সঙ্গে আগে এগ্রিমেন্ট হয়ে যাবে, সে এগ্রিমেন্টের পরে সেই অর্থাৎ চাষ করবে এবং সেই প্রি ডিটারমাইন্ড যে প্রাইস ছিল সেই প্রাইসই তাকে বিক্রি করতে হবে। তাহলে এটা ফার্মার্সের সঙ্গে কী হচ্ছে না, ডিরেক্ট লেনদেন হচ্ছে যে বায়ার্স তার সাথে। ওকে, এবার তিন নম্বর বিলে যাব, এসেন্সিয়াল কমোডিটিস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2020 অ্যান্ড অ্যামেন্ডমেন্ট টু দ্য এসেন্সিয়াল কমোডিটিস অ্যাক্ট 1955। This act seeks to restrict the power of the government with respect to production, supply and distribution of certain key commodities. The act removes cereals, pulses, oil seeds, edible oils, onions and potatoes from the list of the essential commodities. তাহলে এই যে জিনিসগুলো আগে এসেন্সিয়াল কমোডিটিস মধ্যে ছিল, নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে, সেই নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে এগুলো বেরিয়ে আসছে। এরপর তোমাদের ধরো বিলটা বুঝতে যদি অসুবিধা হয়, তার জন্য আমি একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছি। ব্যাকগ্রাউন্ড বলতে আগে কীরকম একটা সিচুয়েশান ছিল, এখন সিচুয়েশানটা কী হচ্ছে এবং তার বেনিফিট, এই জিনিসটা আমি নিয়ে আসছি। অর্থাৎ তিনটে জিনিস বললাম যে বিলটা পাস হয়েছে, বিলটা তিনটে জিনিস তোমাদেরকে আগে ডিসকাস করা হয়েছে। এরপর আগে কী ছিল, এখন কী হলো এবং তার কিছু বেনিফিট আছে কি না সেটা আমরা আলোচনা করব। ইন ইন্ডিয়া ফার্মার সাফার ফ্রম সেভারাল রেস্ট্রিকশনস ইন মার্কেটিং দ্য প্রোডিউস। অর্থাৎ তারা বিভিন্নভাবে সাফার্ড হতো কি না তাদের প্রোডাকশনগুলোকে মার্কেটিং করার জন্য। ফর ফার্মার্স দেয়ার ওয়ার রেস্ট্রিকশন টু সেল এগ্রি প্রোডাক্টস আউটসাইড দ্য নোটিফাইড এপিএমসি মার্কেট ইয়ার্স। অর্থাৎ তারা এপিএমসি দ্বারা নোটিফাইড যে জায়গায় তাদের নির্দিষ্ট জায়গায় বিক্রি করতে হতো তার বাইরে তারা বিক্রি করতে পারতো না। অলসো দ্য ফার্মার্স ওয়ার রেস্ট্রিক্টেড টু সেল দ্য প্রোডিউস অনলি টু রেজিস্টার্স লাইসেন্স অ্যান্ড দ্য স্টেট গভর্নমেন্টস। অর্থাৎ স্টেট গভর্নমেন্টের যারা দ্বারা যদি একটা লাইসেন্স থাকতো, সেই লাইসেন্স যদি কারো না থাকতো সেই কিন্তু ওখানে গিয়ে বিক্রি করতে পারতো না। দেয়ারফর ব্যারিয়ার্স এক্সিস্টেড ইন দ্য ফ্রি ফ্লো অফ দ্য এগ্রিকালচার প্রোডিউস বিটুইন সেভারাল স্টেটস ডিউ টু দ্য প্রেভেলেন্স অফ দ্য ভ্যারিড এপিএমসি লেজিসলেশনস এনঅ্যাক্টেড বাই দ্য স্টেট গভর্নমেন্ট। তাহলে এই এপিএমসি ব্যাপারটা থাকছে না, এখন কী করছে, এখন চাষিরা ফার্মার্সরা ডিরেক্ট বায়ারের সাথে ডিরেক্ট কানেক্ট করতে পারছে। তাহলে এটাই বলা, এটাই হচ্ছে মানে আগে কী ছিল, এপিএমসির মাধ্যমে তাদের দাম নির্ধারণ হতো, এপিএমসি মাঝে থেকে বায়ের সাথে ফার্মার্সদের একটা ডিল হতো, এটাই বলা আছে এবং সেটা আর থাকবে না। এরপরই বলা হচ্ছে, সেটা তোমরা তিনটে বিলের মাধ্যমে জানতে পারলে এবং এর কিছু বেনিফিট সেটা দেখতে পারো। অর্থাৎ এই বিলটা যদি কোনো যেহেতু এসছে তার নিশ্চয়ই একটা কোনো বেনিফিট আছে, সেই বেনিফিটটা এখানে আলোচনা করা হয়েছে। অর্থাৎ যে বিলকে কেন্দ্র করে দেখো, ইট উইল ক্রিয়েট অ্যান ইকোসিস্টেম ফর দ্য ফার্মার্স অ্যান্ড ট্রেডার্স অ্যাজ ডিসকাসড অ্যাবভ সো দ্যাট দে উইল এনজয় দ্য ফ্রিডম অফ চয়েস অফ সেল অ্যান্ড পারচেস অফ এগ্রিকালচারাল প্রোডাক্টস। কী বলছে, মানে এটা ফার্মার্স এবং বায়ার্সের মধ্যে একটা সামঞ্জস্য নিয়ে আসবে। অর্থাৎ তারা নিজেরাই নিজেদের দাম ঠিক করতে পারবে, তারা যদি মনে হয় বায়ার্সকে বিক্রি করবো তো বিক্রি করবে, যদি মনে হয় না বিক্রি করবো তো বিক্রি করবে না। তার মানে তাদের মধ্যে একটা ফ্রিডম এসছে, ফ্রিডম বলতে একটা স্বাধীনতা এসছে। ইট উইল প্রমোট ব্যারিয়ার ফ্রি ইন্টারস্টেট অ্যান্ড ইন্ট্রা স্টেট ট্রেড অ্যান্ড কমার্স আউটসাইড দ্য ফিজিক্যাল প্রেমিসেস। অর্থাৎ যে জায়গায় তাদেরকে বিক্রি করতে হতো একটা নির্দিষ্ট জায়গা, সেটা আর থাকছে না, তারা রাজ্যের বাইরেও বিক্রি করতে পারে এবং যে কোনো জায়গায় তারা এগুলোকে নিজেদের সেল করতে পারে। ওকে, অ্যান্ড অলসো ক্রিয়েট সেভারাল চয়েসেস দ্য ফার্মার্স, রিডিউস মার্কেটিং কস্ট অ্যান্ড অলসো হেল্প ফার্মার্স ইন গেটিং বেটার প্রাইসেস। তাহলে ফার্মার্স যদি নিজের মতো করে প্রাইস নির্ধারণ করতে পারে তো নিশ্চয়ই ফার্মার্স বেশি দামে জিনিস বিক্রি করতে পারবে, অর্থাৎ ফার্মার্স যেটা মনে করবে সেটাই করতে পারবে এই বিলের মাধ্যমে। নেক্সট হচ্ছে, ইট উইল হেল্প দ্য ফার্মার্স টু রিজিয়ন্স উইথ সারপ্লাস প্রডিউস টু গেট বেটার প্রাইসেস অ্যান্ড কনজিউমার্স অফ রিজিয়ন্স উইথ শর্টেজ লোয়ার প্রাইসেস। অর্থাৎ তারা আর ওই যে জিনিসপত্রগুলোকে বা ওই যে শস্যগুলোকে তাদেরকে আর নির্দিষ্ট কোনো দামে বিক্রি করতে হবে না, তারা যদি চায় সেটাকে বেটার প্রাইসে বিক্রি করতে পারে। ওকে, সো এরপর আমি রিপোর্টটা শেষ করার আগে তোমাদেরকে একবার আমাদের যে মেগা মক টেস্টের ব্যাপারটা তোমাদেরকে একটু বলে রাখি, কারণ ইটস ভেরি ইম্পর্টেন্ট টু ইউ। সামনে যদি আমাদের WBCS 2021 ক্র্যাক করতে হয়, সো ইটস ভেরি ইম্পর্টেন্ট মেগা মক টেস্ট যেটা আমাদের নিয়ে আসা হয়েছে WBCS 2021 প্রিলিমকে কেন্দ্র করে, সেটা হচ্ছে কি চ্যাপ্টার ওয়াইজ টেস্ট থাকবে। মানে একটা জিনিস ভালো করে বোঝো, অর্থাৎ তুমি ধরো কোনো জিওগ্রাফি বা হিস্ট্রি বা সামথিং কোনো চ্যাপ্টার তুমি এখান থেকে পড়ছো, সেই টেস্টগুলোকে এখানে দেওয়া থাকবে। সেটা 304 চ্যাপ্টার্সকে নিয়ে 316 টেস্ট হবে, মিনিমাম 6373 কোয়েশ্চেন থাকবে।
নেক্সট হচ্ছে যেখানে থাকবে সেটা হচ্ছে স্পিড টেস্ট, 16 সাবজেক্টের উপর স্পিড টেস্ট থাকবে, টোটাল টেস্ট 400 এবং 10,000 সেখানে কোশ্চেন থাকবে। দেখো চ্যাপ্টার ওয়াইজ টেস্টের মাধ্যমে তোমরা খুঁটি খুঁটি জিনিসগুলোকে পড়তে পারবে, অর্থাৎ তোমরা বুঝতে পারবে যে এক এক চ্যাপ্টার থেকে কী কোশ্চেন আছে। স্পিড টেস্টটা তোমাদের কি করবে না, এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশনে হেল্প করবে। এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশন বলতে দেখো তোমাকে তাকে নির্দিষ্ট লিমিটেশন দেবে কোনো একটা এক্সামে, অর্থাৎ একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমে তোমাকে পরীক্ষা দিয়ে শেষ করতে হবে, অর্থাৎ স্পিড টেস্টটা তোমাকে সেইভাবে তৈরি করতে পারবে। প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন তুমি ফলো করে দেখবে, অনেক প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন থেকে হয়তো তুমি কমন পেতে পারো, আবার কোন জায়গা থেকে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন আছে সেগুলো তোমার একটা আইডিয়া হয়ে যাবে। তো তুমি সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো কি পড়তে পারবে। সেখান থেকে দেখো মক টেস্ট আছে, সেটা হচ্ছে টোটাল মক টেস্ট 80, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্স থেকে 80 মক টেস্ট নেওয়া হবে, সেখানেও কোশ্চেন থাকবে অলমোস্ট 4,000 অ্যান্ড ফুল লেন্থ টেস্ট। ফুল লেন্থ টেস্ট বলতে মানে যখন পরীক্ষা এসে যাবে তখন তোমাদেরকে ফুল লেন্থ টেস্ট দেওয়া হবে, অর্থাৎ যেমন তোমার 200টা কোশ্চেন আছে সেরকমই, সেটা করা থাকবে না 15 এবং সেখানে খুব কম করে 3,000 কোশ্চেন। তাহলে টোটাল টেস্ট কত হলো 811, টোটাল কোশ্চেন কত হলো 23,073। তাহলে এইরকম যদি একটা কম্প্যাক্ট টেস্টের মাধ্যমে আমরা যেতে পারি, সো উই ডেফিনেটলি গেট সাকসেস। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য সেশনস, থ্যাংক ইউ অল অফ ইউ।